সুছন্দা আমার নাম জানা বন্ধুদের একজন। দেখা হতো সময়ে অসময়ে, বিষণ্ণতায় জড়িয়ে থাকা মুখে না ফুরানো কথা। দেখা হলেই এক চিলতে হাসি মুখে জানতে চাইতো কুশল সংবাদ। কিরে, কেমন আছিস? এবার বিয়েটা কর। কাছে গিয়ে তাড়াতাড়ি বলি, কাকে? তোকে। হেসে বলতো, করবি আমায় বিয়ে? খাওয়াবি কি? ছোট্ট চাকরিতে হয় না স্বপ্ন জয়। প্রসঙ্গ এড়িয়ে তাই বলি, আকাশের খবর জানিস? একটা দশক পিছিয়ে গেছি আমি। দ্বিমুখী ভাবনার উত্তেজনার চোরা স্রোত ফিরিয়ে দেবে কি ফেলে আসা ওই দশক আমার কাছে আকাশের খবর? অবাক হয়ে বললাম, এখনো চোর পুলিশ খেলবি আমার সঙ্গে? সুছন্দা আমার দিকে তাকিয়ে বলে, জানিস, আকাশ এত বিশাল, সেখানে সুছন্দারা কোনো ছন্দই খুঁজে পায় না। আর কিছু না বলে সশব্দে মুখ ঘুরিয়ে চলে যায়। শিকড়ে যে দুঃখ বাসা বেঁধে আছে তাকে স্পর্শ করি কিভাবে? ভাবি, এত বিষণ্ণতা নিয়েও সুছন্দাকে হাসতে হয়। ভেতরে প্রতি মুহূর্তে তার অপরাহ্নের বিলাপের সুর। আকাশের সাথে দেখা করলাম একদিন। আকাশ, সুছন্দা তোর বিশালতায় ঢাকা পড়ে যাচ্ছে যে, আর আর আমরাও তোর নাগাল পাচ্ছি না। হবে হয়তো, চিন্তান্বিত আকাশের উত্তর। তারপর একটু চুপ করে থাকে। হঠাৎ বলে ওঠে, একটু চা পেলে ভালো হতো। একটু হেসে বললাম, প্রশ্নের উত্তর কিন্তু পেলাম না। বৃষ্টি পেয়ে ম্লান আকাশে একরাশ কালো মেঘ বিকালের অন্ধকারকে কেমন ত্বরান্বিত করে। আকাশের মুখটাও না ধরা আধার, পড়া যায় না। একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, জানিস, ছন্দার সঙ্গে কিছুতেই তাল মিলছে না। মানে পারছি না, অথচ ওকে ছাড়া। আকাশ চা না খেয়ে উঠে পড়ে। অপরাহ্নের বিলাপের সুর শরদে বাজাই যদি ঘুম পায়।